জানালার পাশে দাঁড়িয়ে স্পষ্ট শুনলাম কেউ কাঁদছে। কান্নাটা মানুষের মতো মানে। একদিন বর্ষার রাতে নদী ফুলে উঠেছিল, স্রোত ছিল ভয়ঙ্কর। গ্রামটার নাম ছিল শালিকপুর। চারদিক ধান খেয়ে তার তালগাছ ঘেরা, মাঝখান দিয়ে বয়ে গেছে পুরনো এক নদী, মরা গঙ্গা। নদীটা এখন আর আগের মতো নয়, বর্ষায় একটু ফুলে ওঠে, শীতে জল প্রায় শুকিয়ে যায়। কিন্তু নদীর জল কমে গেলেও একটা জিনিস কখনো বদলায়নি, নদীর পশ্চিম পাড়ের সেই পুরনো ঘাট। ঘাটটার নাম সবাই বলতো কান্নার ঘাট। কেন এমন নাম সেটা কেউ পরিষ্কার করে বলতে চাইত না, শুধু বয়স্করা বলতো সন্ধ্যের পর ওদিকে যাস না, এর বেশি কিছু না। আমি তখন কলেজে পড়ি, শহর থেকে মামার বাড়িতে ছুটি কাটাতে এসেছি। শহুরে মানুষ বলে গ্রাম্য কুসংস্কারে খুব একটা বিশ্বাস ছিল না, উল্টো এসব শুনলে কৌতূহল বেড়ে যেত। প্রথম দিন সন্ধ্যায় ঘাটের কথা শুনে আমি হেসেই ফেলেছিলাম। মামা চোখ বড় করে বলেছিলেন, হাসিস না রে, ও ঘাট ভালো না। আমি জিজ্ঞেস করলাম, কি হয় ওখানে? মামা চুপ করে গেলেন, শুধু বললেন, যা শোনার তুই নিজে শুনবি। সেই রাতেই ঘটনা শুরু। রাত তখন প্রায় 10:30। গ্রামে রাত মানেই নিস্তব্ধতা, ঝিঝি পোকার ডাক, দূরে কুকুরের কান্না। হঠাৎ আমি জানালার পাশে দাঁড়িয়ে স্পষ্ট শুনলাম কেউ কাঁদছে। কান্নাটা মানুষের, খুব চাপা, খুব কষ্টের। শব্দটা আসছে নদীর দিক থেকে। আমি প্রথমে ভাবলাম কারো বাড়ির ঝামেলা, কিন্তু কয়েক মিনিট পর বুঝলাম কান্নাটা ধীরে ধীরে ঘাটের দিক থেকে কাছে আসছে, আবার দূরে সরে যাচ্ছে, যেন কেউ নদীর ধারে বসে কাঁদছে। পরদিন সকালে আমি গ্রামের লোকজনকে জিজ্ঞেস করলাম, সবাই একরকম উত্তর দিল, কাল কি কান্না শুনেছিস? আমি চমকে গেলাম, আপনারাও শুনেছেন? এক বুড়ো বললেন, ও তো রোজই শোনা যায়, নদীর মেয়ে কাঁদে। নদীর মেয়ে? সন্ধ্যায় দাদুর কাছে বসলাম। দাদু অনেক দিন বেঁচেছেন, অনেক কিছু দেখেছেন। তিনি একটু চুপ করে থেকে বলতে শুরু করলেন, অনেক বছর আগে শালিকপুরে এক মেয়ে ছিল, নাম মালতী। খুব সুন্দর, খুব শান্ত। নদীর ধারে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালাত। গ্রামের সবাই জানত মালতী নদীটাকে দেবীর মতো মানে। একদিন বর্ষার রাতে নদী ফুলে উঠেছিল, স্রোত ছিল ভয়ঙ্কর। মালতী নাকি সেদিনও ঘাটে গিয়েছিল। কেউ কেউ বলেছিল সে কারো সঙ্গে কথা বলছিল। তারপর হঠাৎ চিৎকার। পরদিন সকালে নদীতে পাওয়া যায় মালতীর শাড়ি, লাশ আর পাওয়া যায়নি। তারপর থেকেই শুরু হয় কান্না। দাদু বললেন, মালতীর আত্মা ঘাট ছাড়তে পারেনি, সে এখনও নদীর অপেক্ষায়।